এইভাবে আর কতদিন? অন্য জেলেরা ঘরে ফিরে সোনা নিয়ে, আর তুমি ফিরো শুধু কিছু শুকনো মাছ দিয়ে। দেখো বণিকদের ঘর কত বড়, গরম আর কি সুন্দর। এক নীল সমুদ্রের তীরে বাস করতেন সেলিম নামে এক বৃদ্ধ জেলে। তার কুঁড়ে ঘর ছিল জীর্ণ, কিন্তু হৃদয় ছিল কৃতজ্ঞতায় ভরা, ভীষণ উদার। হে আল্লাহ, আজও তোমার রহমত চাই। যতটুকু দাও তাতেই আমি খুশি। এইভাবে আর কতদিন? অন্য জেলেরা ঘরে ফিরে সোনা নিয়ে, আর তুমি ফিরো শুধু কিছু শুকনো মাছ দিয়ে। দেখো বণিকদের ঘর কত বড়, গরম আর কি সুন্দর। আর আমাদের ভাগ্যে শুধু এই কুঁড়ে ঘর। জাহরা, রিজিক আল্লাহর হাতে। তৃপ্তি মানুষকে ধনী করে তুমি। তৃপ্তি দিয়ে পেট ভরে না সেলিন। সেদিন সমুদ্র ছিল উত্তাল, যেন রাগে ফুঁসছে। সেলিম জাল ফেলল, একবার, দুইবার, তিনবার, কিছুই নেই। শেষবারের মতো জাল ফেলে এবং পেল এক আশ্চর্য মাছ। সুবহান আল্লাহ, এটা তো সোনার মাছ। হে দয়ালু জেলে, আমাকে ফিরিয়ে দাও সমুদ্রে। আমি কোনো সাধারণ মাছ নই, সাত সমুদ্রের রাজকুমারী আমি। আমাকে মুক্তি দাও, তোমার তিনটি ইচ্ছা পূরণ করব। আমি কোনো ইচ্ছা চাই না মাছরানী, তুমি স্বাধীন হও। আল্লাহই রিজিক দাতা। তোমার হৃদয় সোনার চেয়েও পবিত্র জেলে। তুমি পাগল হয়েছ? তিনটা ইচ্ছে ছিল, তুমি প্রাসাদ, সোনা, চাকর চাইতে পারতে। এখনই সমুদ্রে যাও আর তাকে ডেকে আনো। আচ্ছা, আমি যাব, শুধু শান্তির জন্য। ওহে সোনার মাছ, সমুদ্রের রাজকুমারী, আমার স্ত্রী অসন্তুষ্ট। সে চায় একটি নতুন উষ্ণ ঘর ও প্রচুর খাবার। এ এক ছোট্ট ইচ্ছা দয়ালু জেলে, তোমার ঘরে ফিরে যাও। সেলিম ফিরে এলো, আর চোখে পড়ল এক অবাক বিস্ময়। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা এটা তো একটা প্রাসাদ। কি দেখিয়েছ? আমি বলেছিলাম, এটাই জীবন সেলিন। খাবার ঘরে চলো, খাবার খাবে। হৃদয় তৃপ্তি কোথায় যেন হারিয়ে গেল জাহরা। এক সপ্তাহ যায়নি, জাহরার চোখে আবার লোভের আগুন জ্বলে উঠল। এই ঘর যথেষ্ট নয়, আমি বিশাল প্রাসাদ চাই, চাপড় বাপড় চাই, গয়না চাই। তুমি এখনই মাছটাকে ডাকো সেলিন। তোমার লোভের কোনো শেষ নেই, কিন্তু তুমি যদি চাও আমি যাব। তোমার স্ত্রী এখনো শেখেনি তৃপ্তি কি জিনিস, তাই না? তবুও তার ইচ্ছা পূরণ হলো। জাহরা এখন রাজরানী, কিন্তু তার চোখে অহংকারের ছায়া। এটাই আমার যোগ্যতা।
ওহে চাকররা, ওকে ঘরে নিয়ে যাও। আমার সামনে আর আসবি না সেলিম। তুমি সুখী হও জাহরা। ওফ, অনেক হয়েছে। আমি আর রানী হয়ে থাকতে চাই না। আমি হতে চাই সমুদ্রের দেবী। মাছ আমার সেবা করবে, ঢেউ আমার আদেশে উঠবে। না জাহরা, না, এই পাগলামি। মানুষ ঈশ্বর হতে পারে না। এত লোভ করো না, এই লোভ আমাদের ধ্বংস করবে। রক্ষীরা, কোথায় তোমরা? জলদি এসো, এই লোকটাকে ধরে ফেলো। হে সোনার মাছ, আর কত, দয়া করো। আমি সব শুনেছি। তোমার স্ত্রী এখন সীমা ছাড়িয়ে গেছে। লোভে কলুষিত প্রতিটি ইচ্ছা ভাগ্যের ঢেউয়ে হারিয়ে যায়। ফিরে যাও সেলিম, এবার সব শেষ। যখন সেলিম ফিরে এলো, প্রাসাদ আর রইল না। সেই পুরনো কুঁড়ে ঘর, ভেতরে বসে আছে জাহরা, অনুতাপে ভরা, অশ্রুসিক্ত। আমায় ক্ষমা করো সেলিম, আমি ভুল করেছি। চলো সমুদ্রের ঢেউ শুনি। ওরা এখনো আমাদের পুরনো জীবন মনে রেখেছে। তৃপ্তি একমাত্র ধন, যা লোভের ঢেউ কখনো ভাসিয়ে নিতে পারে না। এবং এখানেই গল্পের সমাপ্তি।